আমাদের লাইফস্টাইলে প্রত্যেককে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে বুকে সর্দি জমে গেলে সেই কফ দূর করার জন্য খুব সহজে কি ব্যবহার করবেন, ঘরোয়া উপায় সে সম্পর্কে আলোচনা করব। কিন্তু তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমরা অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সেখানে গেলে যে অল অপশান পাবেন সেটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন আলোচনা শুরু করি। আপনি চাইলেই সর্দি, জ্বর বা ফ্লুর চিকিৎসা করতে পারেন, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে। তবে এই সব রোগের উপসর্গ হিসাবে কি দেখতে পাওয়া যায় যে কফ, কাশি, গলা ব্যথা এগুলো থাকে। এগুলো কিন্তু সহজেই ঘরোয়া পদ্ধতিতে মিটিয়ে নেওয়া যায়। আমরা আজকে জানব সেগুলো আমরা কিভাবে করতে পারি। প্রথমেই বলবো যে 1 চামচ মধু ব্যবহার করে এটা করে নিতে পারেন। মধু একটি ঐতিহ্যবাহী প্রতিকার যা গলা ব্যথা আর কাশি প্রশমিত করতে পারে, যা আপনার স্বরেও মধুরতা আনতে পারে, আপনার সম্পর্কে মধুরতা আনতে পারে। মধু নামটাতেই কিন্তু মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। আপনার চায়ের সাথে যদি 1 চামচ মধু যোগ করে নেন এভরিডে, তবে 1 বছরের কম বয়সী বাচ্চাদের মধু দেবেন না, তাদের এতে প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। চায়ের সাথে যদি 1 চামচ মধু ব্যবহার করেন তাহলে দেখবেন গলা ব্যথা, কাশি এগুলো সমস্ত আপনার উধাও হয়ে যাচ্ছে। আপনি খুব ভালো ফলাফল পাবেন। আপনার যদি আপনার গলাটাকে খুসখুস করছে, গলাটা ব্যথা ব্যথা করছে, এটাকে আরাম দিতে চান, তাহলে কি করবেন? আপনি গরম চা খেতে পারেন, স্যুপ খেতে পারেন। আপনাকে শুধুমাত্র যে এটা হাইড্রেট করবে তা নয়, আপনার যে উষ্ণতা আপনি প্রদান করছেন সেই উষ্ণতা আপনার শ্লেষ্মা যেটা আছে সেটা নিঃসরণ করতে সাহায্য করবে, কাশি দূর করতে সাহায্য করবে। এটা সুন্দর একটা ভাব আপনি অনুভব করতে পারবেন। আপনি সাময়িক রিলিফ পাবেন, আর এটা যদি কন্টিনিউ করতে থাকেন খুব ভালো ফলাফল পাবেন। যে জীবাণুগুলো, যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো আস্তে আস্তে কী হবে, যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে অকেজ হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, আপনি ভালো ফিল করতে পারবেন। শুকনো কাশি থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আর্দ্রতা খুবই দরকার। সেই আর্দ্রতা কীভাবে আপনি দেবেন? একটি বাটিতে গরম জল নিন, যে জল থেকে ভাপ উঠছে, বাষ্প নির্গত হচ্ছে, সেই জল নিয়ে সেটা একটা কিছু কাপড় দিয়ে, মোটা কাপড় দিয়ে কাভার আপ করে দিন মুখটাকে। তাহলে কী হবে, নাক আর মুখ দিয়ে বাষ্পটা টেনে নিন। এটি শুকনো কাশি, তারপরে বন্ধ নাক, মাথা যন্ত্রণা এগুলো নিরাময় করবে। এই গরম জলে যদি আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন খুব ভালো ফলাফল পাবেন, বা লবঙ্গ ব্যবহার করে দিতে পারেন, বা তেজপাতা, তাহলে খুব ভালো ফলাফল আপনি লাভ করতে পারবেন। আবারও আপনি যদি ঈষদুষ্ণ জলের মধ্যে নুন জল যেটাকে বলা হয় সেটা নিয়ে গার্গল করতে পারেন, কুলুকুচি করতে পারেন, তাহলে আপনার কাশির উপশম হবে, আপনার গলা ব্যথা আপনার ভালো হবে। আবার আপনি যদি অল্প একটু খানও, গলার মধ্যে খসখসে ভাবটা, খুসখুসে ভাবটা, গলাটা চিড়ে যাওয়া অনেক সময় হয়, ব্যথা করে, সেগুলো থেকেও কিন্তু আপনি নিস্তার পাবেন। মেন্থল এবং কিছু ভেষজ কাশি আছে, ভেষজ জিনিস আছে যেগুলো কাশি আর গলা ব্যথা উপশম করতে সহায়তা করে। আপনি যে ভিক্স লজেন্স চকলেট আছে সেটা চুষে নিলেও আপনি সাময়িক রিলিফ পেতে পারেন। গলায় যে খসখসানি বা কাশি হচ্ছে, খুব অপ্রস্তুতে পড়ছেন, সমানে
কাশি কেসে যাচ্ছেন খক খক করে, আর সবাই আপনার দিকে তাকাচ্ছে, এম্বারেসিং ফিল করছেন আপনি, এটা হয় স্বাভাবিক। সাথে আপনি লবঙ্গ রেখে দিতে পারেন কটা। কাবাব চিনি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। লবঙ্গ আর কাবাব চিনি যদি মুখের কাছে নিয়ে রাখেন, খুব যখন কাশির দমকা আসবে বা গলায় ব্যথা হবে তখন যদি একটু একটু করে চষেন, দেখবেন খুব ভালো আপনি রিলিফ পাবেন। আদা কুচি যদি আপনি ব্যবহার করেন তাহলে খুব ভালো আপনি ফলাফল পাবেন। নুন দিয়ে আদা খেতেও ভালো লাগে, বেশ আপনার গলাটাও আপনার ভালো থাকবে, আপনার স্বরও ভালো থাকবে, আপনার কষ্টটাও অনেক কমবে। কাবাব চিনি তো মৌষধের কাজ করে। আর যেটা গোলমরিচ যদি আপনি রাখতে পারেন জিভের নিচে, পুরনো কাশিও দেখবেন আপনার শেষ হয়ে যাবে, আপনি খুব ভালো রিলিফ পাবেন। এগুলো ভেষজ টোটকা, এগুলো আপনি সবার জন্যই অ্যাপ্লাই করতে পারেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সবার জন্য এগুলো রিলিফ পাওয়া যায় খুব তাড়াতাড়ি। আপনার অনেক সময় নেজাল ড্রপ নেয় অনেকে, অনেক ইনহেলিং যে একটা ব্যাপার থাকে সেটা ব্যবহার করে। এগুলো ব্যবহার যত কম করা যায় ততই কিন্তু ভালো। তাই কাশির ওষুধ কিন্তু 4 বছরের কম বয়সের বাচ্চাদের জন্য কিন্তু নিরাপদ নয়। তাই যতটা পারবেন এটাকে অ্যাভয়েড করে যাবেন। তুলসী পাতা, মধু বা বাসক পাতা বা আপনার যে রাম তুলসী আছে, এগুলো সমস্ত কিছু, রাম তুলসীটার মধ্যে দেবেন না, রাম তুলসীর আলাদা বলছি প্রয়োগ। বাসক পাতা যদি আপনি, তারপরে তুলসী পাতা, এগুলো সমস্ত গরম জলের মধ্যে আপনি যদি ভালো করে ফুটিয়ে, যা জল দিয়েছেন তার 1/4 হয়ে গেল জল, 1 লিটার দিলে সেটা যদি 250-তে এসে পৌঁছায়, তখন ছেঁকে নিয়ে যদি সেটা খেতে পারেন অল্প অল্প করে, গরম ঈষদ উষ্ণই খুব ভালো প্রভাব ফেলবে। আর রাম তুলসী যেটা আছে সেটাকে ভালো করে আপনি রসটাকে বের করে নিয়ে তার মধ্যে আপনি তুলসী পাতার রসও মিক্সড করতে, সেটাকে একটু গরম করে নিয়ে মিছরি দিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে, বা মধু দিয়ে যদি খেতে পারেন তাহলে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আপনার চটজল দিয়ে আপনি সেগুলো, এই যে কাশি বা গলায় ব্যথা, এগুলো থেকে আপনি নিস্তার পেতে পারবেন। তবে একটা জিনিস জানবেন যে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার দেহের শক্তির প্রয়োজন, মানসিকভাবেও আপনাকে খুব স্ট্রং হতে হবে, সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনাকে সক্ষম হয়ে উঠতে হবে। সর্বশেষ বলবো যে কখনো কখনো আপনাকে কাশির ওষুধ ব্যবহার করতেই হয়, যে কফটা জমে গেছে সেই কফটা তোলার জন্য। আপনি এই ক্ষেত্রে কিন্তু কোনো ভালো আপনি ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে আপনি এ ব্যবস্থা করতে পারেন। খুব ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।